हेलो स्टूडेंट, आज हमरा टैंजेंट एंड नॉर्मल अध्यायटर एक गुरुत्वपूर्ण समस्या नहीं आलोचना करब। तार आगे हमें एक नोट लिखब। एक्स स्क्वायर बाय स्क्वायर प्लस वाई स्क्वायर बाय बी स्क्वायर इक्वल टू वन उपवृत्तर उत्केंद्रता इसेंट्रिसिटी अर्थात इलिप्सर उत्केंद्रता मान इसेंट्रिसिटी है कि इसेंट्रिसिटी इ इक्वल टू हमें जानी रूट ओवर वन माइनस बी स्क्वायर बाय ए स्क्वायर। आबार एक्स स्क्वायर बाय स्क्वायर माइनस वाई स्क्वायर बाय बी स्क्वायर इक्वल टू वन परावृत्तर उत्केंद्रता। आगे हमें पढ़ल इलिप्सर उत्केंद्रता है कि इ इक्वल टू रूट ओवर वन माइनस बी स्क्वायर बाय ए स्क्वायर और परावृत्तर उत्केंद्रता इ समान समान है रूट ओवर एट माइनस चलो एखे प्लस है वन प्लस बी स्क्वायर बाय ए स्क्वायर। ठीक है, चलो एबार एक समस्या करी। प्रमाण करो जे 5c इक्वल टू ए स्क्वायर इंटू स्क्वायर होले ए एक्स बाय थ्री प्लस बी वाई बाय फोर इक्वल टू सी। सरलरेखा एक्स स्क्वायर बाय ए स्क्वायर प्लस वाई स्क्वायर बाय बी स्क्वायर इक्वल टू वन उपवृत्तर एक अभिलम्ब है। अर्थात यही सरलरेखाटा जदि एत उपवृत्तर एक अभिलम्ब है तेल के प्रमाण करते हैं 5c इक्वल टू ए स्क्वायर स्क्वायर। आंसर हमें प्रथम सरलरेखा समीकरण एक नम्बर नाम दिलाम एवं उपवृत्तर समीकरणटिके दुई नम्बर नाम दिलाम। एबार ए उपवृत्तर समीकरणटिके एक्सर सापेक्षे अवकल करलाम अर्थात डेरिवेटिव करलाम। देखो ए स्क्वायर कन्स्टैंट एक्स स्क्वायर डेरिवेटिव है टू एक्स प्लस बी स्क्वायर कन्स्टैंट वाई स्क्वायर डेरिवेटिव है टू वाई इंटू डि वाई बाय डि एक्स और वन डेरिवेटिव जीरो। ताहले एखान थेके आमरा डि वाई बाय डि एक्सर मान बार करलाम डि वाई बाय डि एक्स समान समान पेलाम माइनस बी स्क्वायर एक्स बाय ए स्क्वायर वाई। जेहेतु अभिलम्ब हमें निर्णय करब अभिलम्बर समीकरण तक उल्टे दिल एक नेगेटिव साइन निल उभय पक्षे तेल पेल माइनस डि एक्स बाय डि वाई इक्वल टू प्लस ए स्क्वायर वाई बाय बी स्क्वायर एक्स। एबार धरी एक नं सरलरेखाटी एच कमा के बिंदुते दुई नं उपवृत्तर अभिलम्ब। आमरा धरलाम कि ये एक नं सरलरेखाटा दुई नं उपवृत्तर अभिलम्ब एच कमा के बिंदुते। তাহলে এখন এইচ কমা কে বিন্দুতে এই এক নং উপবৃত্তের অভিলম্বের সমীকরণ নির্ণয় করব। যে সমীকরণটা পাবো সেই সমীকরণটা এবং এই এক নং সমীকরণটা অভিন্ন হবে। তাহলে এইচ কমা কে বিন্দুতে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই এর মান পেলাম স্কোয়ার কে বাই বি স্কোয়ার এইচ। তাহলে অতএব এইচ কমা কে বিন্দুতে অভিলম্বের সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে এখানে কে ইকুয়াল টু অভিলম্বের প্রবণতা হচ্ছে স্কোয়ার কে বাই বি স্কোয়ার এইচ इंटू एक्स माइनस एक्स वन मान हे एच। तेल बी स्क्वायर एच दिए गुण कर लिम्पल गुण करारमें ये पेलम। ठीक है, एबार एक्स जुक्त जो पदगुल्लो आज ये बाके नहीं आसल माइनस ए स्क्वायर के एक्स एट प्लस बी स्क्वायर एच वाई लिखल और ये हमें ओई दिखे नहीं गलम दाम दिखे नहीं गलम दिए एच के कमन निल तेल पेलम बी स्क्वायर माइनस ए स्क्वायर इंटू एच के। এবার দেখো আমি বোথ সাইডে মাইনাস দিয়ে গুণ করলাম তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করলে হবে এ স্কোয়ার কে এক্স মাইনাস বি স্কোয়ার এইচ ওয়াই। এখানে মাইনাস দিয়ে গুণ করলে হবে এ স্কোয়ারটা আগে চলে আসবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইন্টু এইচ কে। এটা নাম দিলাম তিন নাম্বার। তাহলে এখন আমরা অতএব লিখব অতএব এক নং ও তিন নং সমীকরণ দেয় অভিন্ন। দেখো তিন নং সমীকরণে এক্স এর সহগ হচ্ছে এ স্কোয়ার কে আচ্ছা ইকুয়াল টু দেখো ওয়াইয়ের সহ হচ্ছে মাইনাস বি স্কোয়ার এইচ আর ডান দিকে কনস্ট্যান্ট টার্ম হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইন্টু এইচ কে। এবার দেখো এক নং সমীকরণের এক্সের সহ হচ্ছে এ বাই থ্রি ওয়াইয়ের সহ হচ্ছে বি বাই ফোর এবং কনস্ট্যান্ট টার্ম হচ্ছে সি। তাহলে নিচে দেখো এ বাই থ্রি লিখলাম ওয়াইয়ের সহের বি বাই ফোর আর এখানে কনস্ট্যান্ট সি। এটা দেখো একটা এ কেটে যাবে আর উল্টে গেলে মানে একটা সিম্পলিফিকেশন করলে পাবে থ্রি এ কে বাই ওয়ান এখানে পাবে মাইনাস ফোর বি এইচ বাই ওয়ান ইকুয়াল টু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইন্টু এইচ কে বাই সি। এবার আমরা প্রথমটা একবার শেষটা নেবো সেখান থেকে আমি ক্যালকুলেশন করলে দেখবে এইচের মান পাবো এবং দ্বিতীয়টা এবং শেষটা নেবো সেখান থেকে ক্যালকুলেশন করলে আমি কে এর মান পাবো। অতএব প্রথম দুটো নিলাম দেখো প্রথম দুটো এটা নিলাম উভয় পক্ষ থেকে দেখো কেটা কেটে গেল তাহলে দেখবে এইচ সমান সমান আমি পাবো এটা থ্রি এসি বাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার শেষ দুটো এবং শেষ দুটো এখানে লিখলাম এখান থেকে উভয় পক্ষে এইচটা কেটে গেল তাহলে কে সমান সমান পাবো দেখবে মাইনাস ফোর বিসি
বাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এটার নাম দিলাম আমি চার নম্বর, এটার নাম দিলাম আমি পাঁচ নম্বর। দেখো যেহেতু এক্স স্কোয়ার বাই স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার ইকুয়াল টু ওয়ান, উপবৃত্তের উৎকেন্দ্রতা ই ইকুয়াল টু আমরা জানি রুট ওভার ওয়ান মাইনাস বি স্কোয়ার বাই স্কোয়ার। বসে স্কোয়ার করলে হবে স্কোয়ার, রুটটা উঠে যাবে, এটা লসু করলে হবে স্কোয়ার, উপর হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখান থেকে আমি পাবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকুয়াল টু স্কোয়ার এ স্কোয়ার। এবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানটা আমি একবার চার নম্বর এবং পাঁচ নম্বরে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দেখো অতএব ফোর অ্যান্ড ফাইভ নং হতে পায়, অর্থাৎ চার ও পাঁচ নং হতে পায়। এই সমান সমান দেখো উপরে ছিল থ্রি এসি আর নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জায়গায় বসিয়ে দিলাম কত, স্কোয়ার ইন্টু স্কোয়ার, এখানে একটা এ কেটে যাবে, তাহলে পেয়ে গেলাম আমি থ্রি সি বাই স্কোয়ার এ। একইভাবে এখানে এইখানে চার নম্বর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জায়গায় বসাবো স্কোয়ার স্কোয়ার। তাহলে দেখো অতএব কে ইকুয়াল টু মাইনাস ফোর বি সি, ফোর বি সি বাই এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জায়গায় আমি কী বসলাম স্কোয়ার ইন্টু স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা থাকলো এইজ এর মান পেয়ে গেলাম আমি থ্রি সি বাই স্কোয়ার এ, আর কে এর মান পেয়ে গেলাম হচ্ছে মাইনাস ফোর বি সি বাই স্কোয়ার এ স্কোয়ার। যেহেতু এইচ কমা কে বিন্দুটি এক্স স্কোয়ার বাই স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার ইকুয়াল টু ওয়ান, উপবৃত্তের উপর অবস্থিত, অর্থাৎ এইচ কমা কে বিন্দুটি দুই নং বক্রের উপর অবস্থিত, তাহলে এক্সের জায়গায় আমি এইচ আর ওয়াইয়ের জায়গায় কে বসতে হবে, তাহলে আমি কী পাবো এইচ স্কোয়ার বাই স্কোয়ার প্লাস কে স্কোয়ার বাই বি স্কোয়ার ইকুয়াল টু ওয়ান। দেখো আমি ওয়ান বাই স্কোয়ারটা আগে রাখলাম এইচ স্কোয়ার, এইচের মানে আমি এটা জানি এটা স্কোয়ার করলে হবে, দেখো নাইন সি স্কোয়ার বাই ই টু দি পাওয়ার ফোর ইন্টু এ স্কোয়ার, প্লাস এখানে ওয়ান বাই বি স্কোয়ার আগে রাখলাম কে স্কোয়ার আছে, দেখো ওয়ান বাই বি স্কোয়ারটা আগে রাখলাম এ স্কোয়ার, কে এর মান হচ্ছে এটা স্কোয়ার করলে হবে ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার বাই ই টু দি পাওয়ার ফোর এ টু দি পাওয়ার ফোর ইকুয়াল টু ওয়ান। এখানে দেখো উপরে থাকছে নাইন সি স্কোয়ার, এখানে নিচে পাবো আমি এ টু দি পাওয়ার ফোর স্কোয়ার ইন্টু স্কোয়ার মানে এ টু দি পাওয়ার ফোর ইন্টু ই টু দি পাওয়ার ফোর, প্লাস এখানে তো বি স্কোয়ারটা কেটে যাবে, উপরে থাকবে ষোলো সি স্কোয়ার, নিচে থাকবে এ টু দি পাওয়ার ফোর ইন্টু ই টু দি পাওয়ার ফোর ইকুয়াল টু ওয়ান। তাহলে এ টু দি পাওয়ার ফোর ইন্টু ই টু দি পাওয়ার ফোর লসাগু হবে, তাহলে উপরে থাকবে নাইন সি স্কোয়ার প্লাস ষোলো সি স্কোয়ার ইকুয়াল টু ওয়ান, তাহলে বা উপরে পাবো পঁচিশ সি স্কোয়ার, আর এদিকে এটা গুণ করে দিলে হবে ই টু দি পাওয়ার ফোর ইন্টু ই টু দি পাওয়ার ফোর। পঁচিশ সি স্কোয়ার লেখা যায় ফাইভ সি তার হোল স্কোয়ার, এটাকে লেখা যায় স্কোয়ার স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে এখান থেকে আমি পাবো ফাইভ সি ইকুয়াল টু স্কোয়ার স্কোয়ার। প্রুফ, তাহলে আমার প্রমাণিত হয়ে গেল, আমাকে এটাই প্রমাণ করতে বলা হয়েছে। অর্থাৎ যখন দেখবে কোনো উপবৃত্ত বা পরাবৃত্ত দিয়ে অঙ্ক আছে এবং সেই অঙ্কের প্রমাণে ই আছে, তার মানে তুমি উৎকেন্দ্রতা ই সমান সমান লিখবে, সেটাকে ব্যবহার করতে হবে, তবেই দেখবে প্রমাণটি সহজে চলে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, আশা করি অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। নেক্সট ক্লাসে আমরা আরও অন্যান্য ধরনের সমস্যা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো।